যে আমার কাছে এত কাঠের গুঁড়ো, অথচ আমি কাঠের গুঁড়ো না করে আমি মাটি খুঁজে এনে মাটি দিয়ে করি। সাউথ ক্যালকাটার দিকে যারা থাকেন তারা অবশ্যই এইখানে করাতের মাধ্যমে এই কাটার পরে গুঁড়োটা কিন্তু এই নিচে কিছুদিন ধরেই আমার কাছে কমেন্ট আসছে যে কাঠের গুঁড়ো দিয়ে কি গাছ করা যাবে বা কোকোপিটের বদলে কি কাঠের গুঁড়ো দেওয়া যাবে, এরকম অনেক কমেন্ট আমার কাছে আসছে। আমি ভাবছিলাম এর প্রশ্ন আনসারটা কমেন্টের মাধ্যমে না দিয়ে সরাসরি একটা সমিলে আপনাকে নিয়ে যাই। সমিলে গিয়ে দেখাবো যে এখানে কীরকম কাঠের গুঁড়ো, কীরকম কোয়ালিটির কাঠের গুঁড়ো রয়েছে এবং এখানে কীরকম দাম। কিছুদিন আগে মানে 1 বছর আগে আমি কাঠের গুঁড়ো দিয়ে একটা গাছ বসিয়েছিলাম, একটা বোগেনভিলার গাছ। শুধুমাত্র কাঠের গুঁড়ো দিইনি, আমার বাড়িতে ফার্নিচারের কাজ হয়েছিল, তখন এরকমই কাঠের গুঁড়ো বাড়িতে পড়েছিল। সেই কাঠের গুঁড়ো বৃষ্টির জলে ভিজেছে। 2-3 মাস বাদে সেই কাঠের গুঁড়ো দিয়ে বোগেনভিলার গাছ বসিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন, আমি ওই ভিডিওটা আমার এই এন্ড স্ক্রিনে দিয়ে দেবো বা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিতে পারেন। তবে গাছটা কিন্তু খুব ভালোই হয়েছিল। তবে অনেক দিন বাদে আমি যেটা করেছি, অনেক দিন বৃষ্টিতে ভিজেছে, তারপরে সেই কাঠের গুঁড়োকে শুকনো করে নিয়ে মাটি, ভার্মিকম্পোস্ট সব মিশিয়ে কাঠের গুঁড়োর সাথে মিশিয়ে দিয়েছিলাম। মানে বলতে পারেন অনেকটা কোকোপিটের বদলেই কাঠের গুঁড়ো দেওয়া। তা আমি আজকে কাঠের গুঁড়ো নেব, এইখানে যে সমিলটা এসছি সেটা আপনাদের দেখাবো। এরকম এই কাঠের গুঁড়ো এখানে প্রচুর রয়েছে, কীরকম দাম এই কাঠের গুঁড়ো এবং কতটা কি পাওয়া যাবে, 1 বস্তা কাঠের গুঁড়ো কীরকম দাম, সেই এই সমিলের মালিকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। চলুন তাহলে দেখা যাক যে আমি এই কোন সমিলে এসেছি, এখানে 1 বস্তা কাঠের গুঁড়োর কীরকম দাম, কাঠের গুঁড়োর কীরকম কোয়ালিটি। নমস্কার বন্ধুরা, গ্রিনিপট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের মনে করিয়ে দিই, গ্রিনিপটসের ইউটিউবের মতনই গ্রিনিপটসের ফেসবুক পেজ আছে, ওই পেজটা আপনারা লাইক করে রাখবেন। ইউটিউবের মতনই এখানেও আমি অনেক ভিডিও শেয়ার করছি, শর্ট ভিডিও এবং লং ভিডিও শেয়ার করছি, অবশ্যই পেজটা লাইক করে রাখবেন। এই হলো সুভাষিনী স মিল, এটা হলো এনএসসি বোস রোডে। এইখানে কাঠ চেরাই হচ্ছে এবং সেখান থেকে কাঠের গুঁড়ো পাওয়া যাচ্ছে। এই কাঠের গুঁড়োটা অবশ্যই গাছে দেওয়া যাবে, তবে যেটা বললাম যে কাঠের গুঁড়ো দেওয়ার আগে অবশ্যই সেই কাঠের গুঁড়োকে ভিজিয়ে নেবেন এবং তারপরে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে টবের মাটির সাথে, ভার্মিকম্পোস্ট মাটির সাথে মিশিয়ে তৈরি করবেন। আচ্ছা, এখন আমি চলে এসেছি সুভাষিনী স মিলে কাঠের গুঁড়োর সন্ধান আপনাদের দিতে। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে কাঠের গুঁড়ো কোথায় পাওয়া যাবে, এই কাঠের গুঁড়ো দিয়ে গাছ করা যাবে নাকি। দাদার কাছ থেকেই জেনে নেব। তবে দাদার সাথে কথা বলার আগেই আপনাদের একটা বনসাই দেখিয়ে নিই। আমি এসেছি স মিলে, কিন্তু দেখুন এখানে একটা বনসাই রয়েছে। এটা একটা অশ্বত্থ গাছের বনসাই। শুধু এই বনসাইটা নয়, এছাড়া অনেক গাছ এখানে রাখা রয়েছে। এখানে দেখুন লঙ্কা গাছ রয়েছে, লঙ্কা গাছে লঙ্কা হয়ে রয়েছে, আবার ওদিকে অ্যালমন্ডা গাছ রয়েছে। দাদা কিন্তু গাছও ভালোবাসেন। দাদা, আপনি গাছ ভালোবাসেন? হ্যাঁ, গাছ খুবই ভালোবাসি আমি। আর আমার এটা একটা হবি ছিল আগে, গাছ নিয়ে থাকা, তো এইভাবেই আছি। তো আপনাদের কাছে শুনলাম যে কাঠের গুঁড়ো দিয়ে আপনারা নাকি গাছ তৈরি করেন টপে। এটা শুনে আমি একটু আশ্চর্যই হলাম যে আমার কাছে এত কাঠের গুঁড়ো, অথচ আমি কাঠের গুঁড়ো না করে আমি মাটি খুঁজে এনে মাটি দিয়ে করি। আপনার কাছে এত কাঠের গুঁড়ো রয়েছে, সবাই এখন কাঠের গুঁড়ো দিয়ে গাছ করতে যাচ্ছে। আপনার কাছে রয়েছে, আপনি এটা জানতেন না যে এটা, এখন আমি এসে আপনাকে বললাম। আপনি বললেন পরে আমি জানলাম যে কাঠের গুঁড়ো দিয়েও গাছ টবে বসানো যায়। আপনি কতদিন ধরে গাছ করছেন? আমি 40 বছর ধরে কাজ এইসব নিয়ে আছি। এই বনসাইটাকে আপনিই করেছেন? এটা আমার হাতেই করা। বাহ, খুব সুন্দর। তো কত বছরের বনসাই এটা? অন্তত 40-45 বছরের ঊর্ধ্বে হবে। 40 বছরের বনসাই? এছাড়াও কি আরো বনসাই আছে? না, এখানে নেই, আর আমার বাড়িতে আছে 2-1টা। আচ্ছা, আপনার বাড়িতে আছে। আপনার নামটা একটু যদি বলেন, আর আপনার এই সমিলের নামটা? আমার নাম অশোক দাস, আমার সমিলের নাম হলো সুভাষিনী সমিল। সুভাষিনী। আর এটা এখানে অ্যাড্রেসটা কোন, মানে নিয়ারেস্ট অ্যাড্রেসটা বলুন। এটা 140/42/1 এনএসসি বোস রোড।
অপোজিট মালঞ্চ সিনেমা হল। মানে মালঞ্চ সিনেমা হলের অপোজিটে এই সমিলটা রয়েছে। আচ্ছা, আপনাদের এখানে কাঠ যে চেরাই হয়, মানে একদম কাঠটাই চেরাই হচ্ছে না প্লাই চেরাই হচ্ছে? না না, শুধু কাঠই আমরা কাটি। আচ্ছা, মানে কাঠের গুঁড়োটাই পাওয়া যাবে? কাঠের গুঁড়োই পাওয়া যাবে। যদি দর্শক, আমাদের চ্যানেলের দর্শকরা যদি এসে কাঠের গুঁড়ো আপনার কাছ থেকে নিতে চায়, থাকে অবশ্যই পাবে। আমার কাছে যদি স্টক থাকে নিশ্চয়ই দেবো। মানে আমিও তো এর আগে একদিন এসেছিলাম, এসে ঘুরে গেছি, কাঠের গুঁড়ো পাইনি। মানে অনেকেই এসে নিয়ে যান, অন্যান্য কাজে কাঠের গুঁড়ো লাগে, সেই ক্ষেত্রে জন্যই নিয়ে যায় মেনলি। মানে কারা নিয়ে যান কাঠ? এগুলো যেমন যাদের একটু পোলট্রি আছে তারাই বেশি নেয় আর কি। মানে পোলট্রিতে এই কাঠের গুঁড়োটা লাগে। তা এখন আমাদের ছাদ বাগানিরাও কাঠের গুঁড়ো সন্ধান করছেন এবং বিভিন্ন সমিলে খোঁজ করছেন কোথায় কীরকম। আপনার এখানে বস্তা, মানে এক বস্তা যদি সিমেন্টের বস্তার এক বস্তা নিতে হয়, কীরকম আপনি দামে দিতে পারবেন? আমরা মোটামুটি 50 টাকা এরকম করে বিক্রি করি। আচ্ছা, মানে এক বস্তা 50 টাকা। আপনারা শুনলেন যে দামটাও কিন্তু অনেক রিজনেবল। মানে আমরা খোঁজ করে যেরকম পাচ্ছি তার থেকে কিন্তু এখানে দেখলাম দামটা অনেক কম। আমিও আজকে আপনার এখান থেকে নেব। আর আমার দর্শকরা যদি আসে, আপনি তাহলে একটুখানি। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো দাদা। আপনার এখান থেকে আমি একটুখানি সমিলটার মেশিনটা একটু যদি আপনি দেখিয়ে দেন। এখান তো এখন চলছে না মেশিনটা, কিভাবে কাজ হয় যদি একটু বলে দেন মেশিনের সামনে। মানে এটাই হলো আপনার কাঠ চেরার মেশিন? হ্যাঁ, এটাই আমার মেশিন। এটা 12 হর্স পাওয়ারে চলে। এটা স্টার্ট করলে এই করাতটা এরকম ঘুরতে থাকবে। আচ্ছা, এগুলো হলো আমাদের ঠিক, মানে কোনটা কত মাপে গেজে কাটা হবে তার এটা হলো মেজারমেন্টেরই। আচ্ছা, আচ্ছা, এবার করাতটা ঘুরছে, কাঠটা যখন আমরা দেবো তখন এইরকমভাবে আমরা কাঠটা দেবো। আমার মেন হলো এই থিকনেসটা যতটা হবে কাঠের, তা সেইভাবে থিকনেস হয়ে এইখান দিয়ে বেরিয়ে যাবে। আপনারা দেখলেন যে এখানে কিভাবে কাজ হয়, উনি একটু ডেসক্রাইব করে দিলেন। একদম কাঠের গুঁড়োটাই পাবেন, মানে প্লাইয়ের গুঁড়ো না হয়ে কাঠের গুঁড়োটা কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু একটা সুবিধা আছে, সব জায়গায় কিন্তু কাঠের গুঁড়োটা পাওয়া যায় না। এইখানে অনেকটা কাঠের গুঁড়ো রয়েছে, মোটামুটি বেশ 2-3 বস্তা হবে নাকি? 2-3 বস্তা হবে কাঠের গুঁড়ো রয়েছে। বেশি হবে? হ্যাঁ, ভেতরে আরও রয়েছে। যা হোক, মানে কিছুটা পাওয়া যাবে। মাঝে মাঝে খোঁজ করে একটু নিতে হবে। যখন মানে থাকবে তখন একটুখানি নিয়ে নিতে পারবেন। আপনারা যারা এই এলাকায় থাকেন অবশ্যই কাঠের গুঁড়ো এখান থেকে নিতে পারবেন। এইখানে করাতের মাধ্যমে এই কাঠটা কাটার পরে গুঁড়োটা কিন্তু এই নিচে দেখুন এইখানে এসে পড়ছে, এই ভেতরে কাঠের গুঁড়োটা পড়ছে। আমি এই এলাকার কাঠের গুঁড়ো কোথায় পাওয়া যায় সেটার হদিশ আপনাদের জানালাম। সাউথ ক্যালকাটার দিকে যারা থাকেন তারা অবশ্যই এই সুভাষিনী স মিলে চলে আসতে পারেন কাঠের গুঁড়োর জন্য। আপনারা অবশ্যই ছাদ বাগানে এই কাঠের গুঁড়ো দিয়ে গাছ করতে পারেন, তবে তার আগে সেই কাঠের গুঁড়োকে অবশ্যই জলে ভিজিয়ে নিয়ে রোদে শুকনো করে নিয়ে 1 মাস কি 2 মাস রেখে দেওয়ার পরে টবের মাটিতে দেবেন। আপনারা যেই এলাকায় থাকেন সেই এলাকার সমিলের কাছাকাছি সমিল কোথায় আছে একটু খোঁজ করে নেবেন। তবে এনএসসি বোস রোডের কাছে যে সমিল আছে সুহাসিনী সমিলের খবর আপনাদের জানালাম। এই বস্তাটার মধ্যে একটুখানি কাঠের গুঁড়োটা ভরে দেবেন। আর ভরতে হবে না, আটকানো যাবে না। এটা একটা ভার্মি কম্পোস্টের বস্তা ছিল, সেই বস্তাটা আমার বাড়িতে ফাঁকা ছিল, সেটাই নিয়ে এসেছি। এটা এখন 1 বস্তা আমি কাঠের গুঁড়ো নিয়ে গেলাম। আমার বাড়ি যেহেতু কাছাকাছি আছে, আবার যদি পরবর্তীতে লাগে আমি এসে এখান থেকে নিয়ে যাব। এখনও অনেকটা কাঠের গুঁড়ো এখানে রয়েছে।
রাখো, হ্যাঁ এখানে রাখো। এখানে 1 বস্তা কাঠের গুঁড়ো আমি নিলাম। এই কাঠের গুঁড়ো দিয়ে যখন গাছ বসাবো, কিভাবে সেই গাছ বসাচ্ছি এবং কি কি কাঠের গুঁড়োটাকে বাড়িতে নিয়ে করছি সেটা নিশ্চয়ই আপনাদেরকে বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে আজকের ভিডিওতে আপনারা একটা সমিলের খোঁজ আপনাদের দিতে পারলাম। এছাড়াও অন্যান্য সমিল যদি আমি সেখানে যাই, নিশ্চয়ই আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা গাছ ভালোবাসেন তাদের কাছে শেয়ার করে দেবেন। আর গ্রিনিপট চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।